Welcome back my channel. Sojna data, begun, আলু কেটে রেখেছি ধুয়ে। এবার মশলা কষানোর জন্য আমরা নিয়েছি পেঁয়াজ, টমেটো, জিরে। তো ভাজা ভাজা হচ্ছে, তারপরে মশলাটা দেবো। মশলা কি কি নিয়েছি দেখে। কিছুই পারো না তুমি, খেতে পারো তো? দেখিয়ে দেবো। তো আমরা কি মশলা দিলাম? পেঁয়াজ, রসুন, দেবে পেঁয়াজ, রসুন, সর্ষে, কাঁচা লঙ্কা। তো আমরা একটা কড়াই নিয়েছি, সেই কড়াইতে এবার তেল দেবো। হলুদ নেই, হলুদ দিয়ে ওরা দেখতে পাচ্ছি না। কড়াইতে তেল দেবো। ঠান্ডায় তেলগুলো একটু জমে যায়। যেহেতু ওর মধ্যে জিরা ফোড়ন দেওয়া হচ্ছে, এর জন্য এর মধ্যে আমি কিছু দেবো না। ধুয়ে রাখা সবজিগুলো তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। তো একটু ভাজাটার মধ্যে নুন দেবো, হলুদ দেবো। ভালো করে নাড়াতে হবে। একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে সামান্য একটু কালার হওয়ার জন্য। পরিমাপ মতন নুন দিতে হবে। এবার এটাকে ঢেকে দেব। মশলাটা তো হলুদ হলো। তো আমার এই ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এবার মশলার মধ্যে দিয়ে দেবো। এখনো ভাজা ভাজা হয়নি, হবে। আবার আমি একটু ঢেকে দেবো। আমি বেরিয়ে যাই না, মশলা আমাদের অর্ধেক কমপ্লিট। হ্যাঁ, আমাদের রান্নাটা কতদূর হয়েছে চলো আমরা একবার দেখে নিই। আর একটু হবে।
তো ফাইনালি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা দেখতেই পাচ্ছ। তো এরকম রান্না দেখার জন্য আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমি গাইজ এরকম নতুন নতুন রান্না পাওয়ার জন্য আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই রান্নার সবটাই আমি ডেসক্রিপশানে দিয়ে থাকবো, তো ডেসক্রিপশানে দিয়ে তোমরা সবটা দেখিয়ে নিও এবং রান্নাটা একবার হলেও করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।